ভিতরে ঢুকলাম শালিকারে গ্লাসে গ্লাসে শরবত দিয়ে আসলো আমি একটা গ্লাসে সুমুক দিয়ে দেখি কি তিতার দিতা না খেলে লোকজন মাইন্ড করব পুরোটাই খাওয়া পালাইলাম পরে গ্লাসে সুমুক দিয়ে দেখি আমার ঝালের ঝাল না খেলে লোকজন মাইন্ড করব পুরোই খাওয়া পালাইলাম আর পরে গ্লাসে সুমুক দিয়ে দেখি ওমা বৃষ্টি এত খাইলে লোকজন মাইন্ড করব পুরো গ্লাসই রেখে দিলাম এরপরে বিয়ের পিড়িতে বসতেই কাজী সাহেব আমারে কইল বাবা বলো কবুল আমি ভুলে কয়া ফেলাইছি আবুল কাজী সাহেব তো আমার উপর খুব খেপা আমি কইলে প্রথমবার তো পরের বার ঠিক হয়ে যাইব বিয়ের পরেই তো বউ কান্নাকাটি শুরু করলো আমিও বউয়ের সাথে সাথে কান্নাকাটি শুরু করলাম কত পারবো আমি তো আগায় দিলাম শ্বশুরাব্বা উপহার হিসেবে আমার একটা লুঙ্গি দিছিল জিন্সের লুঙ্গি সেইটাতে আমার সাইডে পকেট আছে আবার সেম সিস্টেম আবার বেল্টে লাগানো যায় শাশুড়ি আম্মা বউরে আমার হাতে তুলে দিয়ে কইল বাবা আমার খুব আদরের মিয়া এর একটু দেখে রাখো আমি বললাম চিন্তা করেন না আম্মা আপনার মায়া মানে তো আমার মায়া শালিকা আমার হাতে একটা রুমাল দিয়ে কইল দুলা ভাই আমারে ভুলে যায় না আমি কইলাম আমার বউরে ভুলতে পারি কিন্তু তোমারে এই কথা শোনার পর বউ আমার উপর খুব রাগ করলো সারা রাস্তা কথা কয় নাই বাসর ঘরে ঢুকেই তো দরজা আটকাই দিলাম বউ এসে আমার পায়ে হাত দিয়ে সালাম করলো আমি ভাবলাম আমার একটা দায়িত্ব আছে আমিও পায়ে হাত দিয়ে সালাম করলাম বউ কইলো তোমার বাড়িতে আমি আইসা খুব খুশি দেখো সালের ফাঁক দিয়ে সান্দের আলো আসতেছে আমি বললাম চিন্তা করো না বৃষ্টি হইলে পানিও নামবো তারপর সারা রাত কেমনে কাটলো সেটা আপনাদের আর না বলি আগে যদি জানতাম বিয়ে এত মজা বাবার আগে কেমনে সারা হারাইতাম